হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি নতুন আরও একটি অ্যাসেম্বল ভিডিও নিয়ে। তো আজকে আমি অনেক দিন পরে একটি অ্যাসেম্বল ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি যেই ভেহিকলসগুলোর পার্টস এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছি সেইগুলিকে এখন আমি পর্যায়ক্রমে অ্যাটাচ করে তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো গাইজ শুরু করি। ফার্স্টেই আমরা যেই ভেহিকলটাকে অ্যাটাচ করব সেটা হচ্ছে, দেখো এই ভেহিকলটার পার্টস। এটা বোঝাই যাচ্ছে একটি ট্রাক, বাট এটা কি ট্রাক সেটা আমরা একটু পরেই বুঝতে পারবো। দেখো এটার লোয়ার পার্টটা আমরা জাস্ট এটাকে এখান থেকে ফিক্সড করব। দেখো তো লোয়ার পার্টটা কিন্তু ফিক্সড হয়ে গেল। দেখো খুবই চমৎকার 6 হুইলের একটি ট্রাক। এখন দেখে নিব এটা অ্যাকচুয়ালি এটা কি ট্রাক। দেখো একটা ট্যাঙ্ক ট্রাক হবে এটা। এই যে দেখো, ওয়াও, খুবই চমৎকার একটি ট্যাঙ্ক ট্রাক ইতিমধ্যে আমরা ফিক্সড করে ফেললাম। দেখো প্লাস্টিক চিপেস্ট একটি টয়। তো চলো গাইজ এটাকে রেখে নেক্সট কি আছে দেখে নেই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই স্কুল বাসটা। খুবই চমৎকার একটি স্কুল বাস। এটার জন্য আমরা এই পার্টটা নিয়ে নিয়েছি, এটা লোয়ার পার্টটা। স্কুল বাসটা আমরা এখন ফিক্সড করব। অলমোস্ট ফিক্সড হয়ে গিয়েছে। এখন জাস্ট গার্ডগুলোর মধ্যে কিন্তু লাগালি হয়ে যাবে। এটা কিন্তু স্ক্রু লাগে না, এটা লাগানোর জন্য গার্ডগুলোর সাথে ফিক্সড হলে কিন্তু এটা লেগে যায়। দেখো তোমরা আবার সাউন্ড পাবে, স্যাটিসফাইং সাউন্ডগুলো পাবে যে এটা অ্যাটাচ হয়ে গিয়েছে। তো এখন এটার হুইলগুলোকে লাগাতে হবে গাইস। সেই ক্ষেত্রে আমরা এখন এটার হুইলগুলোকে ফিক্সড করব। দেখো এই একটা হুইল আমরা কিন্তু ফিক্সড করে দিলাম। তো দেখো এই হুইলগুলো ফিক্সড করে দিলাম। তো খুবই চমৎকার সুপার ডুপার স্কুল বাসটা। দেখো দেখতে পাচ্ছ একটা লুকে চলে এসেছে স্কুল বাস, অসাধারণ। এরপরে কি ট্রাক আছে বা কি ভেহিকেল আছে আমরা দেখে নিব। এরপরে আমরা যেটা ফিক্সড করবো সেটা হচ্ছে, দেখো এই ভেহিকেলটা একটি ট্রাক, আন্ডার কনস্ট্রাকশন ট্রাক। দেখবো এটা ফিক্সড করে এটা অ্যাকচুয়ালি এটা কি ট্রাক। তো আগে আমরা হুইলগুলোকে ফিক্সড করি। তো এরপরে আরও একটি হুইল ফিক্সড করব। এরপরে এই হুইলটাকে করব সামনের দিকে। ওয়াও, দেখো একটা হুইল খুলে পড়ে গিয়েছে। এটাকে আবার লাগানোর চেষ্টা করি। তো এরপরে যেটা আমরা ফিক্সড করব সেটা হচ্ছে এটা ট্যাঙ্কটা। দেখো মিক্সার ট্রাকের যে ট্যাঙ্কটা থাকে, মিক্সিংয়ের ট্যাঙ্ক, এই যে। ইয়েস গাইস, খুবই চমৎকার একটি কনস্ট্রাকশন মিক্সার ট্রাক আমরা ফিক্স করে ফেললাম, যেখানে গ্রিন ইয়েলো কম্বিনেশনের অরেঞ্জও আছে। খুবই চমৎকার একটি মিক্সার ট্রাক আমরা ইতিমধ্যে ফিক্সড করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই স্পোর্টস কারটা। দেখো খুবই চমৎকার একটি স্পোর্টস কার, ভেতরটা দেখো, ওয়াও, ইয়েস। তো চলো এটা আমরা ফিক্সড করি। এটা কিন্তু ভিউয়ার্স এটার মধ্যে কিন্তু আবার স্ক্রু দিয়েছে, সো এটা আমাদেরকে স্ক্রু দিয়ে দিয়েই কিন্তু এটাকে আমাদের ফিক্স করতে হবে। আমরা স্ক্রুগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই অ্যাসেম্বল ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার জন্য যেটা, তো ভিউয়ার্স আমি কিন্তু স্ক্রুগুলোকে দিয়ে দিয়েছি প্রত্যেকটা গার্ডের মধ্যে। এখন আমি এই স্ক্রু ড্রাইভার দিয়ে এগুলিকে কিন্তু এখন আমি টাইট করব। তো দেখো টাইট করে যাচ্ছি। ওয়াও,
তো গাইস দেখতে দেখতে কিন্তু খুবই অসাধারণ চমৎকার সুপার ডুপার খুবই গুড লুকিং একটি স্পোর্টস কার আমি ফিক্সড করে ফেললাম, যেটা একেবারে রেড কালারের। এই রেড কালারের এই স্পোর্টস কারটা আমার অনেক পছন্দের। দেখো তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি 4টা ভেহিকেল ফিক্স করেছি, যেখানে রয়েছিল এই মিক্সার ট্রাকটা, তারপরে ছিল এই ট্যাঙ্ক ট্রাকটা, তারপরে ছিল এই স্কুল বাসটা। তো হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। আজ আমি যাচ্ছি গাইস, খোদা হাফেজ।